Assalamu alaikum. Hello viewers. I am Dr. Mahmoud Hassan and you are watching your favorite YouTube channel Iqbal Homoeo. আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত কমন একটি ডিজিজ নিয়ে আলোচনা করব, সেটি হলো কফ বা কাশি। এই রোগে আমরা অনেকেই আক্রান্ত হয়েছি বা হয়ে থাকি। তো এই কফ বা কাশির প্রধান দুইটি কারণ হলো আবহাওয়া বা ঋতুর পরিবর্তন এবং ঠান্ডা লাগা। তো আমরা অনেকেই মনে করি যে হোমিওপ্যাথিতে কাশির চমৎকার চিকিৎসা ব্যবস্থা নেই, কিন্তু এই ধারণাটা কিন্তু আমাদের একেবারেই ভুল। হোমিওতে কফ বা কাশির অত্যন্ত চমৎকার চিকিৎসা রয়েছে, কিন্তু ওষুধটি অবশ্যই ভালো জার্মানি ঔষধ হতে হবে এবং আপনাকে অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকেই ওষুধটি খরিদ করতে হবে। তো আজকে আমি কাশির তরুণ কাশি অথবা পুরাতন কাশি, এই দুই কাশির ক্ষেত্রেই উপকারী এমন তিনটি ঔষধ নিয়ে আমি আলোচনা করব। যার এক নম্বরে হলো অ্যারালিয়া রেসিমশা মাদার টিংচার, 2 নম্বর ইপিকাক 3X এবং 3 নম্বর ব্রায়োনিয়া অ্যালব 30। এই তিনটি ঔষধ তরুণ কাশি মানে নতুন কাশির ক্ষেত্রেও কার্যকরী এবং পুরাতন কাশির ক্ষেত্রেও কার্যকরী। তো অ্যারালিয়া রেসিমশার লক্ষণগুলি, প্রধান যে লক্ষণগুলি সেগুলো আমি বলতেছি। সেটি হলো শুকনো কাশি হবে এবং একসাথে 7 থেকে 8টি কাশি হবে এবং শ্লেষ্মা উঠবে না। এরকম লক্ষণে অ্যারালিয়া রেসিমশা মাদার টিংচার খুবই কার্যকরী। 2 নম্বর যে ঔষধটির কথা আমি বলেছি ইপিকাক 3X, এর প্রধান লক্ষণগুলোর মধ্যে হলো কাশি হবে এবং কাশির সাথে অনেক সময় বমিও হয়ে যাবে, মানে কাশতে কাশতে বমি হবে এবং দম বন্ধ হওয়ার উপক্রম হবে এবং শ্লেষ্মা উঠতে চাবে না। আর 3 নম্বর যে ঔষধটির কথা আমি বলেছি ব্রায়োনিয়া অ্যালব 30, এর লক্ষণগুলো হলো কাশতে কাশতে বুক এবং পাঁজর ব্যথা হয়ে যাবে। তো এই লক্ষণগুলি যদি কোনো রোগীর ক্ষেত্রে থাকে, তাহলে এই তিনটি ঔষধ যদি সে একত্রে মানে একসাথে নিয়ম করে যদি 3 থেকে 5 দিন সেবন করে, সেক্ষেত্রে তরুণ কাশির ক্ষেত্রে ভালো চমৎকার উপকার পাওয়া সম্ভব এবং পুরাতন কাশির ক্ষেত্রেও চমৎকার ফলপ্রদ। তরুণ কাশির ক্ষেত্রে বাংলাদেশি যে মাদার টিংচার ঔষধ বা বাংলাদেশি 3X ইপিকাকটা নিলেও হবে। আর পুরাতন কাশির ক্ষেত্রে সবগুলো ঔষধই অবশ্যই জার্মানিটা নিতে হবে। তরুণ কাশির ক্ষেত্রে বাংলাদেশিটা হলেই চমৎকার রেজাল্ট পাওয়া সম্ভব। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, মানে ট্রাস্টেড কোনো প্রতিষ্ঠান থেকে অবশ্যই ঔষধগুলো কিনতে হবে। তো আমি ওষুধগুলো খাওয়ার নিয়ম যেটা সেটা বলে দিচ্ছি। অ্যারালিয়া রেসিমশা মাদার টিংচার 2 গ্রাম পরিমাণ নিতে হবে, ইপিকাক 3X ওইটাও 2 গ্রাম পরিমাণ নিতে হবে এবং ব্রায়োনিয়া অ্যালব 30 এটা 1 গ্রাম বড়িতে নিলেই হবে। তো খাওয়ার নিয়মটি হলো অ্যারালিয়া রেসিমশা এবং ইপিকাক 3X এই দুইটি ঔষধ সকালে, দুপুরে এবং রাত্রে খাবার আগে 12 ফোঁটা করে সামান্য পানিতে মিশিয়ে খেতে হবে। প্রথমে অ্যারালিয়া রেসিমশা 3X অ্যারালিয়া রেসিমশা মাদার টিংচার ওষুধটি সামান্য পরিমাণ পানিতে 12 ফোঁটা খেয়ে নিলেন, তখনই আর একটু পানি নিয়ে ইপিকাক 3X 12 ফোঁটা মিশিয়ে খেয়ে নিলেন। এভাবে খাওয়ার আগে দিনে 3 বার। আর খাওয়ার পরে ব্রায়োনিয়া অ্যালব 30 এই ওষুধটি গ্লোবিউলসের বড়িতে করে নেবেন এবং সেটি খাওয়ার পরে সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়ার পরে 5 থেকে 6টি করে বড়ি সেবন করবেন। এভাবে 3 থেকে 5 দিন একটানা সেবন করলে তরুণ কাশির ক্ষেত্রে মানে নতুন কাশির ক্ষেত্রে চমৎকার একটা রেজাল্ট পাওয়া সম্ভব। এখন যারা পুরাতন কাশিতে আক্রান্ত তারাও এ পরিমাণে ঔষধগুলো সংগ্রহ করবেন, কিন্তু অবশ্যই সেটা জার্মানি হতে হবে। জার্মানি ঔষধের ক্ষেত্রে
আপনার পুরাতন কাশির ক্ষেত্রে জার্মানি ওষুধটা ভালো রেজাল্ট দিতে পারবে। তো আপনারা যখন ওষুধগুলো খাবেন, প্রথম 3 থেকে 5 দিন খাওয়ার পরে যখন দেখবেন যে মোটামুটি একটা ভালো রেজাল্ট, যে 80% কাশি ভালো হয়ে গেছে তরুণ কাশির ক্ষেত্রে, তখন যদি প্রয়োজন পড়ে পুনরায় একই ঔষধ আবার সমপরিমাণ ক্রয় করবেন, করে আরও 3 থেকে 5 দিন খাবেন, দেখবেন সেক্ষেত্রে কাশি একেবারে নির্মূল হয়ে যাবে। আর পুরাতন কাশির ক্ষেত্রে 3 থেকে 5 দিন একটানা সেবন করার পর অনেকটাই উপকার আসবে, কিন্তু সেটি নির্মূল করতে গেলে আরও সময় লাগবে। সেটা সময় অনুযায়ী একটু লং টার্ম এটা খেতে হয়। শর্ট টার্মের ভিতরে পুরাতন কাশি আসলে হোমিওতে ওইভাবে নির্মূলযোগ্য নয়, সময়ের প্রয়োজন আছে। তো এটা আমি যে ওষুধগুলোর নাম বললাম এগুলো অবশ্যই প্রাপ্তবয়স্ক রুগীদের জন্য এই ডোজটার কথা বললাম। অপ্রাপ্তবয়স্ক যারা, যাদের বয়স 7 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে, তারাও এই ওষুধগুলো সেবন করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে তাদের ফোঁটার তারতম্য আছে। ফোঁটা কম খেতে হবে, কম পরিমাণ সেবন করতে হবে। সেটিও আমি আমার ভিডিওতে এটা শেয়ার করব আপনাদের সাথে, দেখে নিন। আর এই ঔষধগুলো গর্ভবতী এবং শিশুদের ক্ষেত্রে আমি সাজেস্ট করতেছি না। এই কারণেই সাজেস্ট করতেছি না যে গর্ভবতী এবং শিশুদের ক্ষেত্রে, নবজাতক শিশুর ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অবশ্যই ভালো চিকিৎসকের, রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনাদেরকে ঔষধ সেবন করতে হবে। কারণ নবজাতক শিশু এবং প্রসূতি মহিলাদের চিকিৎসার বিষয়ে কিছু রেস্ট্রিকশন আছে, জেনে বুঝে শুনে ভালোভাবে অবজার্ভ করে তারপর ঔষধ দিতে হয়। এটা অনুমান নির্ভর শুধু দিলেই হয় না। আর এমনি সাধারণ যে স্বাভাবিক যারা জীবনযাপন করতেছেন, তারা যদি হঠাৎ করে কাশিতে আক্রান্ত হয় কোনো কারণবশত, ঠান্ডা লেগেই হোক বা ঋতু পরিবর্তনজনিত কারণেই হোক, তাদের ক্ষেত্রে এই ঔষধগুলো কিন্তু খুবই ভালো কাজ করে। এবং পুরাতন যারা কাশিতে আক্রান্ত, সেটা যে কারণেই কাশি হোক না কেন, সেক্ষেত্রেও এই ঔষধগুলো কিন্তু চমৎকার কাজ করে থাকে। তো আমি যে কথাগুলো বললাম আপনাদের সাথে, এই কথাগুলো অবশ্যই আপনাদের উপকারের জন্যই আমি বলেছি। আর আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও তৈরির উৎসাহ প্রদান করবেন। কারণ আমার এই ছোট্ট প্রয়াস কিন্তু শুধুমাত্র আপনাদের ভালোর জন্যই। যা কিছুই করেছি আপনাদের ভালোর জন্যই কিছু করার চেষ্টা করেছি। সবাইকে আসসালামু আলাইকুম।